ব্লাড টেস্ট, ইউরিন টেস্ট, আলট্রা, এক্স-রে, কফ টেস্ট সব কিছুর রিপোর্টই হাতে পেয়ে গেছি। সবটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তারপর ডাক্তার কি বলল। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, নমস্কার সবাইকে। ইলাজ ব্লগে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। এই তো আমার শরীর ভালো হয় আবার অসুস্থ হয়, এরকমভাবেই চলছে। এই তো 2 দিন পরে আবার এই ব্লগ নিয়ে চলে আসলাম। ইলাজ ব্লগে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। আর আজকে প্রচুর গরম, গরমে অস্থির, একদমই গরম। কারেন্ট একভাবে যায়, তারপরেও গেলেও মানে আমাদের আবার আইপিএস আছে, এই জন্য অতটাই হয় না। তারপরেও বাইরে বাতাস না থাকলে কিন্তু ওই কারেন্ট থাকলেও ওই বাতাস অত বেশি ঠান্ডা লাগে না। আর এখানে যে আলু ভেজে নিচ্ছি আমি, আলুগুলো গ্রেট করে নিয়েছি। আলুগুলো একটু মুচমুচেই করব রুটিতে খাওয়ার জন্য। ছেলে শুধু আলু ভাজি দিয়ে রুটি খেতে চায়, এই জন্যই 2 দিন পর পর আলু ভাজতে হয়। এই তো আলু ভাজা প্রায় হয়ে গিয়েছে। আর বন্ধুরা, একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন। আশা করি ভগবানের কৃপা অনেক ভালোই লাগবে। এই তো এখন এই যে গোলা রুটি এগুলো বানিয়ে নিচ্ছি। আর আমার তো শুধু কাশ আসতেছে, এই যে ভয়েস দিচ্ছি যে শুধু কাশ আসতেছে। আরও কালকে রাতে আবার ইলিশ মাছ খেয়েছি, এই জন্য একটু সর্দি মানে বাড়ছে, টনসিলে ব্যথাটাও বাড়ছে, এই জন্য মানে খারাপও লাগতেছে। আর শরীর এতটাই দুর্বল, কিছুই করতে ইচ্ছে করে না, খেতে তো ইচ্ছে করে না, মুখে তো একদমই রুচি নেই। আর সবাই আমার জন্য আশীর্বাদ করবেন। আপনাদের আশীর্বাদেই আমি অনেকটা সুস্থ হয়ে যাব। এই যে এখানে রুটিগুলো বানাচ্ছি, রুটি কিন্তু সুন্দর রুটি হচ্ছে। এই রুটিগুলো বানাতেও আমার যে কতটাই কষ্ট হচ্ছিল। এই রুটি বানাতেও কিন্তু অনেকটাই সময় লাগে। আর যদি বেলা রুটি বানানো হয়, ওই রুটি ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, এই রুটি ভাজতে বেশি সময় লাগে। এই তো মাঝে মধ্যে গলা শুধু আটকে আটকে আসে। ওই দেখেন কত সুন্দরভাবে রুটিগুলো ফুলতেছে। এখন যে ভয়েস দিচ্ছি প্রচুর গরম, ভয়েসের সময় তো ফ্যানও চালানো যায় না, একদমই গরম। এত গরমে তো কুলানো কষ্ট। একদিকে আমার শরীর ভালো না বেশি, আরেকদিকে এত গরমে মানে অসহ্য লাগে, কোনো কিছুই ভালো লাগে না। এই তো এখন এই যে এই কাপটা এগুলো ধুয়ে নিচ্ছি। আমার তো একদমই কোনো কিছুই করতে ইচ্ছে করে না। আর বন্ধুরা, যে যেখানেই থাকেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, সেখান থেকে আমার ভিডিওটি একটু কষ্ট করে দেখে নেবেন আর একটা বড় করে কমেন্ট করে জানাবেন। কিন্তু আমার এই যে কাপ প্লেট এগুলো ধোয়া প্রায় হয়ে গিয়েছে। এই সাধারণ এই কয়টা ধুইতেই কিন্তু আমার হাতে ব্যথা করতেছে, আমার একদমই কিচ্ছু করতে ইচ্ছে করে না। আমি আর আপনাদের কি বলবো। এই যে থালা বাসনগুলো ধুয়ে রাখছে, এখন এগুলো গুছিয়ে নিব। কোনো কিছুই করতে ইচ্ছে করতেছে না। আর খাইতে তো একদম ইচ্ছে করে না। সবাই তো শুধু রাগারাগি করে যে খাইতে হবে বেশি বেশি করে, কিন্তু খাইতে বসলেই তো খাইতে মন চায় না, একদমই খাইতে মন চায় না। কি আর করবো, কারণ দেহ সুস্থ না থাকলে কিন্তু দেহে খাবারটা নিতে পারে না। কিন্তু থালা বাসনগুলো প্রায় গোছানো হয়েই গিয়েছে। আমাদের এক্সট্রা সংসারে কিন্তু অনেক কাজই থাকে, এই যে এগুলো গোছগাছ করে না রাখলে ছড়িয়ে ছিটিয়ে এখানে ওখানে পড়ে থাকবে, তখন তো ভালো লাগবে না।
এই তো একটা সংসারে দেখেন কত জিনিসপাতি লাগে, তো সব কিছুই গুছিয়ে নিলাম। এখন এই যে এখানে বড় বড় বাটি যেগুলো আছে ওইগুলো এখানে গুছিয়ে নিব। আমার তো ভয়েস দিতে একদম ইচ্ছে করতেছে না, এখন কি করব। 2 দিন তো বাদ গেল ভিডিও ছাড়া। আর সবাই দেখে নেবেন আমার ভিডিওটি। আপনারা অবশ্যই টাইটেল দেখে আমাকে বকাবকি করতেছেন যে টাইটেলের কথা বলে না কেন। ব্লাড টেস্ট, ইউরিন টেস্ট, আলট্রা, এক্স রে, কফ টেস্ট সব কিছুর রিপোর্টই হাতে পেয়ে গেছি। সবটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসলে সবটা রিপোর্টই নর্মাল আসছে, কোনোটাই কোনো অসুবিধা হয় নাই। এই জন্য ডাক্তার পরে কি বলল, ডাক্তার পরে হেসে দিয়ে বলল যে আপনার সব কিছু রিপোর্টই তো ঠিক আছে, কোনো সমস্যা নেই, এখন শুধু খেতে হবে, পেট ভরে খেতে হবে। আর কয়েক পদের ভিটামিনও দিয়েছে, ওই ভিটামিনও তো খাইতেছি কিন্তু কাজ হচ্ছে না। আর শরীর তো সুস্থ না, এই জন্য মনে হয় শরীরে নিতে পারতেছে না খাবার। এই তো তারপরে যে কতগুলো ডিম, এগুলো এখন ধুয়ে নিব। ডিম কিন্তু আমাদের বাসায় আইনেই সারতে পারে না, ডিম তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়। সবাই মোটামুটি পছন্দ করে ডিম, কিন্তু আমি বেশি পছন্দ করি না, আমিও না, আমার মেয়েও না। আমার হাজব্যান্ড শুধু বলতেছে প্রতিদিন একটা করে ডিম খেতে হবে, ডিম খাও, ডিম সিদ্ধ খাও, এরকম বলতেছে প্রতিদিনই। তা না হলে শক্তি পাবে কিভাবে। এই তো ফ্রিজে একচোটি আমি সাজিয়ে নিব এই ডিমগুলো। অনেকগুলা ডিম তো ওই জন্য উপরে শুধু জায়গা হয় না, ওই যে নিচেও আবার রাখতে হয়। বর্দা তো কোনো কিছুই মানে অল্প আনতে পারে না, সব কিছুই বেশি বেশি করেই আনি। বর্দা মনেই করে যে কম পড়বে, এই জন্য বেশি বেশি আনে। এই যে তারপরে যে ঝিটকা বাসায় গিয়েছিল আসার সময় মানিকগঞ্জ থেকে, ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই, তারপরে যে আরেক পদ আছে পপকর্ন, ওইগুলো মানে ভিতরে পপকর্ন দেওয়া আর ওপরে মানে চিকেন দেওয়া, ওইভাবে ভাজা, ওটাও খুব টেস্ট। ওই যে ছেলে তো ভিডিও করতে দিতে চাইছিল না, আমার মেয়ে জোর করে তারপরে করছে। ও এখন খেতে বসে গেছে, ও তো খুবই এগুলো পছন্দ করে। ওই যে ওইগুলো হলো পপকর্ন, এগুলো 3 প্যাকেট এনেছে। ফ্রাইড রাইস এগুলো তো আমরা 3জন আবার খাইনি, আমি, শাশুড়ি মা, বড়দি, এই 3জনে। আর বড়দা, বড় মেয়ে, ছোটো মেয়ে, ছেলে, ওরা এইগুলো খেয়েছে। আমার তো এমনিতেই খেতে ভালো খালে বেশি খেতে ইচ্ছে করে না, আর এখন তো শুধু বমি বমি ভাব হয়, এই জন্য আরও খেতে পারি না। ওই যে কতগুলো পপকর্ন, তারপরে চিকেন ফ্রাই অনেকগুলাই এনেছে। ওই যে চিকেন ফ্রাই, ছেলে তো দেখে একদমই খুশি। ও তো মানে কয়দিন পরে এগুলো খাবে, ফ্রিজে রেখে রেখে একটু গরম করে দিতে হবে। এগুলো হলে আর ওর কিছুই লাগে না। আর এই যে মিষ্টি, এগুলো সুইট হ্যাভেনের মিষ্টি, এত টেস্ট, ছোট ছোট। আর এই যে কালো জাম, খুবই টেস্ট এই মিষ্টিগুলো। আর এই যে কালকে এত সব জিনিস আনার জন্য ভাত কিন্তু আমাদের অনেকটাই বেশি হয়েছিল, তাই বড়দি বলছিল যে সকালে খিচুড়ি রান্না করি সেই ভাত দিয়ে, আমরা তেঁতুল সব কিছু দিয়ে টক খিচুড়ি রান্না করিস, তাই ভালো লাগবে না। এই তো আমি ডাল দিয়েছি, হলো মসুর ডাল, খেসারির ডাল, এগুলো আগে একটু জাল দিয়ে নিলাম, আমড়াগুলো দিয়ে দিলাম। আর এই যে ভাত, ভাত কিন্তু শুধু আমার সাদা চাল না, এখানে জামবর্ণের একটা ভাত আছে, ওইগুলোর দাম বেশি। ওগুলো শুধু ওই জামবর্ণের ভাত শুধু খাইতে ভালো লাগে না, এই জন্য মিশিয়ে মিশিয়ে খাই। ওই যে ভাত, অনেকগুলা ভাতই রয়েছে, এগুলো দিয়ে দিলাম এখন। আর আপনারা এইভাবে খিচুড়ি কে কে পছন্দ করেন তারা আমাকে কমেন্ট করে জানাবেন।
এই তো মশলাগুলো দিয়ে দিচ্ছি ভাত দেওয়ার পরে। হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে। আর আমার তো খুবই খারাপ লাগতেছে, এই যে ভয়েস যে দিতেছি কেমন জানি খারাপ লাগতেছে। আর বন্ধুরা আমার ভিডিওটা দেখে নেবেন, কষ্ট হলেও। ওই যে তেঁতুল দিয়ে দিলাম। খিচুড়িটা কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। গরমের মধ্যে এই ধরনের খিচুড়ি কিন্তু খুবই ভালো লাগে। এখন তেজপাতা, শুকনো মরিচ সম্বার দিয়ে দিলাম। আর বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, তাই নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনার কাছে। তো এখানে কিন্তু 5 ফোড়ন সম্বার দিয়ে দিছি। আর সর্ষে একটু বেশি দিতে হয় টক খিচুড়িতে, সর্ষে দিলে পরে সেন্টটা একটু বেশি আসে। এই খিচুড়ি তো আমাদের বাড়ির সবাই মোটামুটি খুবই পছন্দ করে। এই খিচুড়ির স্মেলটা এত সুন্দর বের হচ্ছে এখন, তার বলার বাইরে। খিচুড়িটা তো খুবই টেস্ট হয়েছিল। আমার মেয়ে তো এই খিচুড়ি আজকে স্কুলে নিয়ে যাবে, বলতেছে মা এই খিচুড়ি স্কুলে নিয়ে যাব, মানে খুবই খুশি। ও মানে ডিম টিম বেশি পছন্দ করে না, কিন্তু এই ধরনের খিচুড়ি হলে খুবই পছন্দ করে। আমারও মানে একটু ভালো লেগেছিল, এমনিতে তো আমিও বেশি খেতে পারি না। ওই দেখেন খিচুড়িটা কিন্তু হয়ে গিয়েছে। এখন জিরে গুঁড়ো দিয়ে দিব, তারপর নামিয়ে নিব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে ভিডিওটি শেষ করব। খিচুড়িটা কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে। আর পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল, সবাই দেখে নেবেন ভিডিওটি। এই তো খিচুড়ি হয়েই গিয়েছে। এখন এই যে মেয়ের জন্য একটু ঠান্ডা করার জন্য দিচ্ছি। আবার স্কুলে নিয়ে যাবে বাটিতে করে, এই জন্য। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে ভিডিওটি শেষ করছি। টাটা।